আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ধরনের সমস্যা হলে এ ধরনের সমস্যা হয়ে থাকে সেটা আজ মেরামত করে দেখাবো। সেটা দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন এ ধরনের কেবলগুলা ব্যবহার করা হয়েছে। অনেক সময় আপনারা দেখবেন ব্যাটারি সঠিক রয়েছে, পাশাপাশি আমাদের সার্ভিস তারের এলোমেলোর কারণে এ ধরনের সমস্যা হয়ে থাকে। পাশাপাশি অনেক সময় মোটরের 3টি কেবলের ভিতরে একটি কেবল ডিসকানেক্ট হওয়ার কারণেও এ ধরনের সমস্যা হয়ে থাকে। পাশাপাশি অনেক সময় রয়েছে ম্যাগনেট এবং কন্ট্রোলার সমস্যা থেকেও এ ধরনের লোড না নেওয়ার সমস্যাটা দেখা দিতে পারে। সেটা মেরামত করার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে আমরা প্রথমে কালেকশনগুলা খুলে ফেলব। ড্রাইভার সেকশনের নীল, সবুজ, হলুদ তার থাকে, এটা আপনারা অনেকেই জানেন। কিন্তু আজকের ভিডিওতে আপনারা যেটা লক্ষ্য করতে পারছেন সেটা কোনো কালার মিল রেখে লাগানো হয় নাই। অবশ্যই এ ধরনের কাজগুলো করলে মোটরের কালার দেখে, কন্ট্রোলারের কালার দেখেই লাগাতে হবে। পাশাপাশি সেন্সর আইসিগুলোও সঠিকভাবেই কালেক্ট করতে হবে, তাহলে এ ধরনের লোড নেয় না, এ ধরনের সমস্যা সম্মুখীন হতে হবে না। তাছাড়া মোটর, কন্ট্রোলার এবং তারের কি প্রবলেমের কারণে এ ধরনের লোড না নেওয়া, ঝাঁকাঝাঁকি পারা, গাড়ি ঝকঝক করা এ ধরনের সমস্যা হয়ে থাকে, সেটাও আজ মেরামত করে আপনাদেরকে দেখাবো। সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমাদের এই পাওয়ার বোর্ডটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর আমরা এটা পরীক্ষা করে দেখব এর ভিতরে কি সমস্যা রয়েছে। অবশ্যই ব্যাটারির লাল কালা তারগুলা খোলার সময় একটু সতর্ক অবলম্বনে করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যখন কন্ট্রোলারটা খুলে ফেলেছি, আনবক্স করেছি, দেখতে পাচ্ছেন বেশ কিছু ক্যাপাসিটার খোলা রয়েছে। এ ধরনের ক্যাপাসিটার মানুষ যেমন গাড়ির পিছন থেকে ধাক্কা দিলে গাড়িটার সামনের দিকে যা, তেমনি ক্যাপাসিটার কিন্তু এখান থেকে ব্যাটারি থেকে ভোল্ট কালেক্ট করে এই কন্ট্রোলারের ভিতরে পাওয়ার সাপ্লাই দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন যখন এ ধরনের ক্যাপাসিটারগুলো সমস্যা হয় তখন কিন্তু লোড নেবে না, পিক আপ ধরে ছেড়ে দিবে। এ ধরনের সমস্যাটা হওয়াটাই স্বাভাবিক। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন আরও এই লোড নেয় না, ঝাঁকাঝাঁকি পারে, এ ধরনের সমস্যা আরও কি কারণে হয়ে থাকে সেগুলো আপনাদেরকে একে একে দেখাবো। প্রথমে তো ক্যাপাসিটারগুলা লাগিয়ে নেই, দেখতে পাচ্ছেন। তারপর আমরা এই ক্যাপাসিটারগুলা সঠিকভাবে এরকম যন্ত্র দিয়ে ছিদ্র করে অর্থাৎ হোল করে লাগিয়ে নিব। যে ক্যাপাসিটারগুলা খুলেছি যত মাইক্রোফ্যাটের ছিল তত মাইক্রোফ্যাটেরই ক্যাপাসিটার আমরা প্রয়োগ করব। প্রত্যেকটা ক্যাপাসিটার দেখে দেখে প্রয়োগ করব। এ ধরনের ক্যাপাসিটার লাগানোর সময় যদি কোনো খুঁটি ঝালাই না হয় সেক্ষেত্রেও এ ধরনের সমস্যা হয়ে থাকে। অবশ্যই বিষয়গুলা মাথায় রেখেই লাগাইতে হবে। ছোটোটার জায়গায় ছোটোটাই লাগাবো, বড়টার জায়গায় বড়টা লাগাবো। অবশ্যই প্লাস মাইনাস মেনটেন করে লাগাইতে হবে। দেখতে পাচ্ছেন সঠিকভাবে ঝালাইগুলা খুঁটি যেন লড়ে না সেদিকে লক্ষ্য রেখেই কাজটা করতে হবে। তারপর যখন আমাদের ক্যাপাসিটারগুলা লাগানো শেষ হয়ে যাবে, আমরা এখন মোটরটাকে সঠিকভাবে লাগিয়ে একটু দেখে চেক করে মাইলারগুলা লাগিয়ে মোটর দিয়ে আমাদের যে টেবিল রয়েছে এখানে, তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পিকআপ আইসিটা একটু সোল্ডারিং করে দিলাম, কারণ এটা একটু ভাসা ভাসা লাগছে। তখন আমরা দেখব লাইন পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব এখন সিস্টেমটা কিভাবে খেলছে। তো এখন যে সিস্টেমটা খেলছে এটা আমার মনে হচ্ছে অনেক সঠিক, একদম নিখুঁত সিস্টেম খেলছে। এখন মোটরে লাইন দিয়ে দেখব।
অনেক সুন্দরভাবেই কিন্তু আমাদের মোটরটা রান হয়ে গেছে। যারা কাজ শিখতে আসছে তারাও আমার সামনে রয়েছে, পাশাপাশি যার কাজ সেও আমার সামনেই ছিল। এখন আমাদের কাছে শিখতে আসা ভাইদের দিয়েই আমরা কাজগুলা করিয়ে থাকি। দেখতে পাচ্ছেন তারাই আসলে গাড়িতে লাগাবে, গাড়ি থেকে খুলবে, কি সমস্যা রয়েছে ধরে দিবে। যদি না পারে তাহলে তো আমি রয়েছি। আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা সরাসরি কাজগুলো শিখতে চান তারা আমাদের নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন।